সুপ্রিয় দর্শকবৃন্দ, আমার বাসাটা সাতক্ষীরা সদর উপজেলার ভোমরা ইউনিয়নের লক্ষ্মীদারি গ্রামে, যা আমার বাসার সীমান্তবর্তী এলাকা। ওই যে দেখতে পাচ্ছেন আমাদের সীমান্ত, ওই যে লাল যে ঘরটা ওইটা হচ্ছে ইন্ডিয়া। ওর আশেপাশেই ইন্ডিয়ান বিএসএফ টহল দিচ্ছে। এবং এই যে আমার পুকুর, এই যে আমার আম বাগান, সবই। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, কমেন্ট, শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করুন।